বন্ধুরা, আমরা জানি কাগজের উপরে কোষ্টিপ লাগালে এরপর কোষ্টিপ উঠাইতে চাইলে কাগজ ছিঁড়ে যায়। আর মোবাইলে এই টেকনিক দেখে ছেলেটার মোটেও বিশ্বাস হচ্ছিল না, তাই সে এখন নিজে ট্রাই করবে। দুই বন্ধু মিলে লেখালেখি করছে। এক বন্ধু আরেক বন্ধুকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তার পেজটা কোষ্টিপ দিয়ে লাগিয়ে দেয়, আর দ্বিতীয় বন্ধু উঠে দেখে তার পেজটা কোষ্টিপ দিয়ে লাগিয়ে দিয়েছে, তাই সেও তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তার পেজটাও কোষ্টিপ দিয়ে লাগিয়ে দেয়। এবার দ্বিতীয় বন্ধু কোষ্টিপ খুলতে গিয়ে তার পেজটা ছিঁড়ে ফেলে। আর প্রথম বন্ধু এখন কি করবে সেটা দেখার আগে তোমরা দুধ খেতে ভালোবাসো নাকি বিয়ার খেতে ভালোবাসো? আমার মতে যারা দুধ খেতে ভালোবাসে তারাই শুধু এই ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করবে। এবার এইভাবে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লিমিক্স এর উপরে চাপ দিয়ে ইউজ দ্য সাউন্ড এ ধরে রাখলে এরকম জাদু হয়ে যাবে। ওয়াও, সে সফলভাবে তার পেজ থেকে কোষ্টিপ খুলে ফেলেছে।